হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খামারের আমার মুরগির বয়স 15 দিন। ব্রয়লার মুরগি, নাহারের বাচ্চা নিয়েছি, নাহার রস। তো আজকে ওজন করে দেখবো কত কিলো হয়েছে 15 দিন পর। খাদ্য খাওয়াচ্ছি কোয়ালিটি ফিড। কোয়ালিটি ফিড মোটামুটি খুব ভালো কাজ করছে। ঠিকমতো ওষুধ এবং ঠিকমতো পরিচর্যা করলে আশা করি ভালো ফল পাওয়া যাবে। তো আজকে ওজন করব, কতটুকু হয়েছে চেক করতে হয়। তো আপনাকে দেখাবো ওজন কতটুকু হয়েছে। বন্ধুরা, আমরা এখন ওজন দিব যে একটা মুরগি কত গ্রাম হয়েছে 15 দিন বয়স আজকে। একটু ফু দে। ছয়শো 50 গ্রাম, মাশাআল্লাহ একদম পারফেক্ট ওজন দেখতে পাচ্ছি। এভারেজে 600 প্লাস আছে সবগুলা, কিছু একটু ছোটো বড় আছে কিছু মুরগি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো একটা গ্রোথ মুরগির এসেছে। তো আশা করছি সঠিকভাবে পরিচর্যা করলে আপনাদের মুরগির এরকমভাবে গ্রোথ আসবে। তো বন্ধুরা, দেখলেন আমার মুরগির যে ওজন এসেছে সেটা হচ্ছে 650 গ্রাম। গড় ওজন 610-20 এরকম হবে প্রতিটা মুরগির। বাট এইভাবে ওজন আসলে আশা করছি ভালো একটা আশানুরূপ ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আমি যেভাবে লালন পালন করি ব্রয়লার মুরগির খামার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। লিটার ব্যবস্থা আপনার খুব ভালো হতে হবে। পানিটা 3 বেলা আপনারা দিবেন, সকালে, দুপুরে এবং রাতে দিতে হবে। এবং পাত্রগুলো পরিষ্কার রাখতে হবে। খাদ্য আপনারা খাওয়াবেন, সঠিকভাবে খাদ্য খাওয়াবেন। সবসময় খাদ্য দিয়ে রাখা যাবে না, একবারে সারাদিন দিয়ে রাখা যাবে না। এখন দুপুরের সময় যখন অতিরিক্ত গরম আসে তখন কিন্তু খাবার খাওয়ানো যাবে না। 2-1 ঘন্টা আপনারা খাবারটা স্টপ রাখবেন। দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত খাবার একটু কম রাখবেন। এই সময়টা কিন্তু খাবার খেলে স্ট্রোক করার একটা প্রবণতা বেশি থাকে মুরগির, কারণ এই পোলট্রি মুরগি গরম সহ্য করতে পারে না। তো বন্ধুরা, এইরকমভাবে আপনারা পালন করবেন, আশা করছি লাভবান হতে পারবেন পোলট্রি মুরগি খামার থেকে। দেখেন মুরগিগুলো অনেক সবল এবং অনেক সতেজ মুরগি আমার। দেখেন দৌড়াচ্ছে, খেলাধুলা করছে, লাফালাফি করছে। খুবই চঞ্চল মুরগিগুলো। আলহামদুলিল্লাহ কোনো রোগ বলে এখনও হয়নি। সো সঠিকভাবে পরিচর্যা করলে আশা করছি আপনারাও লাভবান হতে পারবেন। যদি কোনো তথ্য প্রয়োজন হয় ব্রয়লার মুরগি সম্পর্কে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।